চলো এবারে মে মাসে অফার, এই মার্চ মাসে অফারটা আনবক্সিং করব। দেখো দেখো অফার পেয়েছি আমরা। কি আছে অফারে? প্রথমে অফারে আছে হচ্ছে এইটা, হ্যাভক না, দাম কত এটা? ৩,৯৯৫ টাকা। দুটো দুটো বেডশিট পাওয়া যাচ্ছে আর একটা পিলো, 4টে পিলো কভার পাওয়া যাচ্ছে। হাই ফাই। চলো, তারপর পাওয়া যাচ্ছে হচ্ছে, আমি অর্ডার করেছি প্রোটিন পাউডার 1 কেজি প্রোটিন পাউডার। তারপর অর্ডার করি ডেলি অফার। তারপর দুটো নিয়েছি অফার, ডেলি অফার দুটো নিয়েছি, হয়ে গেছে। তার সঙ্গে নিয়েছি আমার বোনের জন্য প্রিয় ফাইবার। তারপর হচ্ছে ভাইরাস অ্যাটাক বাঁচার জন্য আমরা নিয়েছি তুলসী, ভর্তি ভর্তি তুলসী খাবো আমার বসে বসে এখন। তার সঙ্গে হচ্ছে এনার্জি বোনের কমে গেছে, তো আমার বাড়িতে আমাদের এনার্জি দরকার, সেজন্য আমাদের এনার্জি দিই মজিতো ফ্লেভার। চলো, শ্যাম্পু বক্স, পাউচ, আর আছে আমাদের প্রিয় এসেইট, জামা কাপড় কাচবো। সেটা হচ্ছে বিল, বাকি সব শেষ। সব মিলিয়ে এই সব পড়ে আছে আমাদের সামনে, আর অফার চেক।